আসসালামু আলাইকুম। আজকে আমরা অন্য একটা কেস, যেটা এখন বৃষ্টি বাদলের কারণে যে প্রবলেমগুলি, যে ডিজিজগুলি মানুষের হচ্ছে, সেই ডিজিজটা নিয়ে আজকে একটা কেস আমরা বানিয়েছি এবং কেসটা উইদিন 30 সেকেন্ডে সলভ করা হয়েছে। তো সবাই আমরা এই কেসটা শোনার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। যদিও 30 সেকেন্ড, কিন্তু এটার ডেপথনেস অনেক বেশি। তো আমরা সবাই চেষ্টা করব কেসটাকে বোঝার জন্য। আসলে প্রত্যেকটা কেসেই, আমি প্রতিটা ভিডিওতে বলি, প্রত্যেকটা কেসেই অনেক সহজ, আবার অনেক জটিল। তো আমরা যদি সাধারণ জ্বর সর্দি কাশি ভালো করতে না পারি, সেটাই আমাদের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। তো এই কেসটা আমার কাছে আসার আগে একজন ডাক্তার সাহেবের কাছে ছিল। সে 2টা মেডিসিন ইউজ করছে এবং তারপরে রেজল্ট না পেয়ে আমার কাছে আসছে। আগে উনি কীভাবে মেডিসিনটা ইউজ করছে সেটা আমরা আলোচনা করব, তারপরে আমার কাছে কিভাবে আসছে সেটা আমি আলোচনা করব। তো কেসটা একজন ডাক্তার সাহেবের, সেটা অজপাড়া গায়ের কেস। তো ডাক্তার সাহেবের কাছে যখন আসে, তখন সে দেখছে যেহেতু এখন আবহাওয়া বৃষ্টি বাদলের দিন, তারপরে পেশেন্টের জ্বর, কাশি, মাথা ব্যথা, বুকে ব্যথা, পায়খানা হার্ড, এই জন্য সে ক্লাসিক্যালি ব্রায়োনিয়া করছে প্রথম প্রেসক্রিপশন। এবং তারপরে 7-8 দিন 10 দিন পরে আবার আরেকটা প্রেসক্রিপশন করছে। তার শরীর ব্যথা, রাতে ঘুমাতে পারে না এবং রাতে উঠে বসে থাকে, সেটার উপরে সে ক্লাসিক্যালি রাস্টাক্স করছে। টোটাল কেসটা 15 দিন বিষয়। প্রথমে করছে ব্রায়োনিয়া, তারপরে রেজল্ট নাই, তারপর করছে রাস্টাক্স। 2টা মেডিসিন করার পরে কোনো রেজল্ট না হওয়ার পরে আমার কাছে কেসটা ফোন করে আমাকে বলল, স্যার এই অবস্থা। তখন কেসটা আমার কাছে কিভাবে আসলো বা আমরা কিভাবে কেসটা সলভ করলাম সেটা আমরা আলোচনা করতেছি। তো কেসটা আমরা সবাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব। কেসটা অনলি ফর 30 সেকেন্ডে কেস, ঠিক আছে? তো কেসটা যখন আমার কাছে আসার আগে, আমার যে ডাক্তার সাহেবের কাছে পেশেন্ট আসে এবং পেশেন্ট এখানে যে কনসার্নটা বলে সেটা বলি, তারপর আমার সাথে ফোনে যে কথা হয় সেটা বলি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথম যখন ডাক্তারের কাছে আসে, তখন ডাক্তার সাহেবকে বলে যে আমার ভাগ্য মন্দ, বর্তমানে ওষুধ নিলাম 2বার, কোনো কাজ হয় না, এগুলো কান্নাকাটি শুরু করছে। কেন আমার এরকম হচ্ছে? আমি তো জেনে শুনে কারো কোনো ক্ষতি করি নেই। আমি তো আমার জীবদ্দশা, আমার শ্বশুর শাশুড়ির জীবদ্দশা, আমি তো তাদেরকে কোনো কষ্ট করি নেই। তাদেরকে আমার যেভাবে সেবা যত্ন করা দরকার আমি সেভাবে সেবা যত্ন করছি, তাহলে আজকে আমার কেন এত সমস্যা? প্রেজেন্ট কন্ডিশনে পেশেন্টের জ্বর, কাশি, শ্বাসকষ্ট, সাথে শরীর ব্যথা। তো পেশেন্ট আসা এতটুকু কথা বলছে। তারপর ডাক্তার সাহেব আমাকে ফোন করে এই কথাগুলি জানিয়েছে, স্যার পেশেন্ট এই কথা বলতেছে। তখন আমি বললাম যে আচ্ছা পেশেন্টকে দেন। পেশেন্টকে দেওয়ার পরে পেশেন্ট লোকাল ল্যাঙ্গুয়েজে যা যা কষ্টগুলি সে সবগুলি বলে। আমি তাকে বলি যে এটা নিয়ে কী টেনশন হয়, সে তারপরও সেটা না শুনে সে তার কথাগুলি বলতে থাকে। তো এরপরে আমি তখন আমার স্টুডেন্ট যখন আমাকে স্টুডেন্ট কি ডক্টর সাহেবই, উনি যখন আমাকে প্রথমেই বলে যে স্যার উনি তো এই কথাগুলি বলতেছে, তাই আমি বললাম যে এই কথাগুলিতে তো ঠিক আছে, এই কথাগুলিতে তো এই মেডিসিন হয়। তো ওনার সাথে কথা বললাম, উনি তো আমাকে যা বললো এটা তো লিমেন্টিং বিষয় আছে, আর কিছু তো আমি পেলাম না। কেসটা আমি পেশেন্টের সাথে হয়তো 20-30 সেকেন্ড কথা বলি আর কি, এরকম। তারপর আমাকে স্টুডেন্ট আবার ফোন করলো যে স্যার উনি তো এই কথাগুলি বলতেছে যে আমি তো জীবদ্দশা আমার কোনো শ্বশুর শাশুড়িকে কখনো কষ্ট দেয় নাই, তাদের খেদমত করছি যতটুকু, আজকে আমার কেন এই অবস্থা? কেন আমার এত শারীরিক সমস্যা? আগে ওষুধ নিতাম কাজ হইতো, এখন ওষুধ নিচ্ছি কাজ হচ্ছে না, জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা প্লাস শ্বাসকষ্ট। আর বললো যে এই কথাগুলি বলতেছে। তখন আমি আমার যে ডাক্তার সাহেব, আমি বলছি এই কথা মানে তো এই কথা, এটা তো এই মেডিসিন আসে। তো আসলে এই কথাটুকু তো কী মিনিং, আমরা এটা একটু সেটা জানার চেষ্টা করি।
এই যে যখন কোনো পেশেন্ট বলবে যে আমার ভাগ্য মন্দ, আমি কারো কোনো ক্ষতি করি নাই, তারপরেও কেন আমার আজকে এই অবস্থা, আমি তো সবাই সবসময় মঙ্গল কামনা করছি, তারপর আমার আজকে কেন, এটা একটা একটা সিম্পল রুব্রিক আছে, ডিলিউশন গড বেঞ্জিংস হি ইজ দ্য অবজেক্ট অফ গড। অর্থাৎ পেশেন্ট মনে করে আমি আমার ভাগ্য, আমি সৃষ্টিকর্তা থেকে, আমি সৃষ্টিকর্তা কাছে সে নিজেকে অপরাধী মনে করে, যে আমি কি অপরাধ করছি তার কারণে আমার ভাগ্যের এই অবস্থা, আমি কোনো ভুল করছি বা কোনো অপরাধ করছি তার কারণেই আমার ভাগ্যের অবস্থা, সব কিছুই কেন আমার সাথে হয়। অনেক সময় এটাও বলবে যে তারা পেশেন্টে এই কথা থেকে, আর যে আমি ভালো স্টুডেন্ট, আমি ভালো সাবজেক্টে পড়াশোনা করছি, সব কিছু করছি, তারপরে আজকে আমার এটা আরেকটা শেড, আমার যে যারা কম জানে তারা খুব ভালো পজিশনে, আমি খুব খারাপ পজিশনে আছি, আমার অবস্থা নয়। দিস ইজ দ্য গড বেঞ্জিস। অর্থাৎ সব উপরওয়ালা থেকেই হয়, উপরওয়ালাই সব কিছু করে। তো এটা ভাগ্যের কারণে আমি আজকে এই জায়গায় পড়ে আছি, আমার ভাগ্য মন্দ, অনেকেই বলে এই কথাগুলি, দেখবেন। তো এই ক্ষেত্রে আমরা এই রুব্রিকটা ইউজ করতে পারবো, সাথে পেশেন্টের সাথে আরও আমরা এই একটা সিঙ্গেল রুব্রিক দিয়েই কেসটাকে সলভ করছি। এই সিঙ্গেল রুব্রিকে আছে ক্যালিব্রোম। এর আগেও আমি একটা ভিডিও বানাইছি, সেখানে ক্যালিব্রোমের বিভিন্ন অ্যাঙ্গেল আমরা তুলে ধরছি। ওইখানে আমরা এই শেডটা বলি না, এই শেডটা নতুন করে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা। সাথে কি এখান থেকে বেরোতে চাই লাইট ডিজায়ার, আর আমি যে কথা বলছি সেখানে সে বারবার করে তার সমস্যাগুলি সে বলে গেছে, দিস ইজ দ্য লেমেন্টিং। তো এই তিন রুব্রিক নিলে আসলে ক্যালিব্রোমে আসে, কিন্তু আমরা যখন প্রেসক্রিপশন করি আমরা ওইগুলি কিছু চিন্তা করি না, কারণ 30 সেকেন্ডে একটা কেস টেকিং অত কিছু চিন্তা করার সুযোগ হয় না, দরকারও নাই। আমরা ডিলিউশন গড বেঞ্জেন্স হি ইজ দ্য অবজেক্ট অফ গড, যে সে গডের কাছ থেকে সে এই সাজা পাচ্ছে বা এই অবস্থা তাকে জাহির করে রাখছে, সে কোনো কিছু কারো ক্ষতি না, তারপরে আজকে কেন তার উপরে এরকম হচ্ছে, এই জিনিসটা হলো মূল বিষয়। এবং এটা আমরা অনেক গ্রামের মহিলাদেরকে, বৃদ্ধ লোকদেরকে, যারা অনেক ধরনের দুরারোগ্য ব্যাধিতে গেছে, তাই ক্ষেত্রে কিন্তু এই শেডটা অনেক সময় আমরা পাই। তো আমরা এই শেডটা পাওয়ার সাথে তার আগে পিছিয়ে একটু মিলানোর চেষ্টা করব, কেন সে এটা মনে করতেছে, সেটার পিছনে তার কাছে অবশ্যই অবজেক্ট আছে, সে অবজেক্টগুলিকে আমরা বোঝার চেষ্টা করব, সেই অনুযায়ী রুব্রিকটা আমরা লাগাইলে অনেক সময় আমরা অনেক সহজে, অনেক সুন্দরভাবে একটা কেস সলভ করতে পারি। তো এই মেডিসিনে ক্যালিব্রোম 200 করা হয়েছে, এবং ফলো আপ তো আমরা বলি, এই মেডিসিন দেওয়ার সন্ধ্যার দিকে ওই মেডিসিন দিয়ে গ্রামের মানুষ, যেহেতু সে তার গ্রাম থেকে, সে যেখানে থাকে সেখান থেকে অন্য একটা জায়গায় আসছে, ডাক্তার সাহেব যেখানে থাকে ওখানে তার আত্মীয়র বাসা রাত্রি স্টে করছে, কারণ তার অবস্থা এত যে সেই অবস্থা বাড়িতে যাবে না, কারণ সে এখান থেকে বেরোতে চায়। এই জন্য বলছে আমি এখানেই থাকবো, আপনি আমার চিকিৎসা করে ভালো করে দেবেন। সে তার ভাইয়ের বাসা আয়সা উঠছে, ভাই বা আত্মীয়র বাসা আয়সা উঠছে। তারপর সেখান থেকে সকালবেলা যে ফলো আপ সে আমাকে দিল পেশেন্ট, যে তার শ্বাসকষ্টটা অনেকটাই কমে গেছে, শ্বাসকষ্ট নাই, জ্বরটাও কমে গেছে, কাশিটা কিছুটা আছে। তো আমরা ওই মেডিসিনটাই আরও কিছু কন্টিনিউ করতে বলছি, ফাইটের উপর রাখতে বলছি, এই অবস্থা। তো আমরা এখানে ক্যালিব্রোমের কয়েকটা ডোজ আমরা ইউজ করছি র্যাপিডলি, যেহেতু তার শ্বাসকষ্ট, তাকে 1 ঘন্টা পর পর কয়েকটা ডোজ নেওয়ার জন্য বলা হয়েছে, সেটা ঘুমানো পর্যন্ত। সকাল থেকে তার মেডিসিন বন্ধ, ফাইটামের উপর রাখা হয়েছে, বা আমরা রেগুলার যে মেডিসিন দিই সেগুলি রাখা হয়েছে। এভাবে কেসটা যাওয়ার পরে, কেসটা আমার ছিল 16/6/2021 তারিখে। তো আমি কেসটা আমি রাস্তায় এক জায়গায় বসেছিলাম, সেই সময় এই কেসটা আমাকে দিছে, ওইখানে আমি কেসটাকে সলভ করে দিছি। তো এটা আসলে আল্লাহর মেহেরবানি, আমরা চলতে ফিরতে কেসগুলি যে খুব সায়েন্টিফিক ওয়েতে রেপার্টরি ল্যাঙ্গুয়েজে যে কেসগুলি সলভ করতে, আল্লাহ মেহেরবানি, আল্লাহ দয়া করে সাহায্য করছে, এই জন্যই পারছি। তো সবাইকে ধন্যবাদ। আসলে আমরা ক্যালিব্রোম মেডিসিনটা একটা পলিক্রেস মেডিসিন, কিন্তু এটা আমরা অনেকেই ইউজ করতে জানি না, এই জন্য এটা ইউজ করতে পারি না। আমি এই মেডিসিনটা শিখছি এবং আমার কিছু ফলোয়াররাও এই মেডিসিনটা শেখার চেষ্টা করছে, তারাও বিভিন্ন জায়গায় ব্যবহার করছে, আর আল্লাহ চাইতেও রেজাল্টও আছে। তো আমরাও
ব্যবহার করার চেষ্টা করব, ইনশাল্লাহ আমাদেরও আসবে। আমরা এর আগে একটা ভিডিওতে আমরা ক্যালিব্রিয়ামের বিভিন্ন অ্যাঙ্গেল তুলে ধরছি, সেটা আরও সময়ের সাথে সাথে আরও বড় ভিডিও বানাবো, কারণ আসলে আমাদের দেশে ভিডিওগুলি শুনতে হলে যে লজিস্টিক জিনিস দরকার, এটা আমাদের কাছে অনেকের কাছেই নাই। এই জন্য ভিডিও বানানো, চেয়ে বড় ভিডিও বানানো শুনতে হলে যে ধরনের ধৈর্য মেধা দরকার, ওইটা আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই নেই। এই জন্য আসলে ইচ্ছা করবো আমরা বড় ভিডিও বানাতে পারি না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই কেসগুলি শুনবেন, নিজের প্র্যাকটিসে লাগানোর চেষ্টা করবেন, এবং আমাদের সমাজে হোমিওপ্যাথির গ্রহণযোগ্যতা অনেক কম। আমরা চাইবো এটাকে সব জায়গায় ছড়াই দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।